ডিয়ারের সঙ্গে যা, ওই ডিয়ারের যা। যখন লাইফটা কিছুটা হজবরল অবস্থা আর সাথে 3 দিনের ছুটি পাওয়া যায় তখন বাড়ি থেকে বেরিয়ে পড়তে হয়। তো আজকে যাচ্ছি ত্রিপুরা। ত্রিপুরা মিন্স দীঘা, পুরী, দার্জিলিং। তো আজকে যাচ্ছি দীঘাতে। আমার সঙ্গে আরও বেশ কিছুজন যাচ্ছে যারা নবদ্বীপ থেকে যাবে। আমি নবদ্বীপে ঢুকছি। ভোরবেলা আমাদের ট্রেন আছে, পাহাড়িয়া এক্সপ্রেস। এই যে ভোরবেলা আমরা চলে এসেছি নবদ্বীপ স্টেশনে, নবদ্বীপ ধাম স্টেশন। এই নবদ্বীপ স্টেশনে ঢুকছি আমরা। বেশ সাজানো গোছানো স্টেশনটা। আমাদের ট্রেন ছিল সেকেন্ড প্ল্যাটফর্মে, আমরা তাই ফ্লাইওভার দিয়ে উপরে উঠছি। এটা ওপর থেকে ভিউ নবদ্বীপ স্টেশনের, নবদ্বীপ ধাম স্টেশন। যে আমি ট্রেন চলে এলো, কিন্তু এটা আমাদের ট্রেন না, এটা হাওড়া পর্যন্ত যাবে। এর ফাঁকে আমাদের ট্রেন দেরি আছে, এর ফাঁকে একটু চা খেয়ে নিলাম। এই যে আমাদের ট্রেন সকালবেলা হাওড়া থেকে ছেড়ে দিয়েছে, ছেড়েছিল হচ্ছে নবদ্বীপ থেকে। দেখতে থাকো।
বাবার পাশে নিচে নিচে তুই এখানে বসবি, মোটরের উপরে বস। মোটর করে বসে হ্যাঁ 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 মোটর করে বসা যায় না। বসা যাবে এখানে না বাবা, তুই নিচে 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 বসে পড় মাটিতে বসে পড়, কিচ্ছু না, বসে পড় ব্যাস। ভাইও নিচে বসবে, বাবা নিচে বস, ছেলেকে নিচেই দে, বস নিচে বস বাবা, নিচে বস, পা তুলে নিচে বস। আমি তো লাস্টে আছি, দুপা বাড়ালেই আমি চলে যাবো। হ্যাঁ বাবু বস, বাবু বসো, বসে পড় বাবু, বস, বস। কিচ্ছু তুই সরে যা পেছনে, বস পেছনে বস। কোনো দরকার নেই, এখানে সামনে ঢেউটা আছে। বাবু পেছনে নিচে বসে পড়, হ্যাঁ বসে পড়। মাঝখানে গিয়ে দাঁড়াটা যা, দাঁড়া একটা হয়ে যায়, যা দুজনের মাঝখানে গিয়ে দাঁড়া, দুজনের মাঝখানে, দুজনকেই নাও। আরে পিয়ার পোজ মারছে, তুমি একটু পোজ মারো।